বাই করার সময় রড জোড়া দিতে এইভাবে ইউজ করুন। এই পদ্ধতিতে দেখেন, দুটো রড মাঝখান থেকে চিড়ে নিতে হবে, চিড়ে নিয়ে পাশাপাশি জোড়া দিতে হবে। কি সুন্দর জোড়া লাগিয়ে দিচ্ছে দেখেন মিস্ত্রি বুদ্ধিটা। এটা হচ্ছে সঠিক জোড়া পদ্ধতি, আগেরটা ঠিক ছিল না। দেখেন কি সুন্দর জোড়া হয়ে গেল, এটা মজবুত হলো বেশি।